আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে। একটি শ্লোকে স্তুতি গেয়ে রাজার কাছে নিতাম চেয়ে, উজ্জয়িনীর বিজন প্রান্তে কানন ঘেরা বাড়ি। রেবার তটে চাপার তলে সভাবস্ত সন্ধ্যা হলে, ক্রীড়াশৈলে আপন মনে দিতাম কণ্ঠ ছাড়ি। জীবন্তরী বহে যেত মন্দাক্রান্তা তালে, আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে। চিন্তা দিতেম জলাঞ্জলি, থাকতো নাকো তরা, মৃদু পদে যেতেম যেন নায়কো মৃত্যু জরা। 6টা ঋতু পূর্ণ করে ঘটত মিলন স্তরে স্তরে, 6টা স্বর্গে বার্তা তাহার রইত কাব্যে গাঁথা। বিরহ দুঃখ দীর্ঘ হতো তপ্ত অশ্রু নদীর মতো, মন্দগতি চলত রচি দীর্ঘ করুণ গাথা। আষাঢ় মাসে মেঘের মতন মন্থরাতেই ভরা, জীবনটাতে থাকতো না কো একটু মাত্র তরা। অশোক কুঞ্জ উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে, বকুল হতো ফুল্ল প্রিয়ার মুখের মদিরাতে। প্রিয় সখীর নামগুলি সব ছন্দ ভরি করিত রব, রেবার কুলে কলহংস কলধ্বনির মতো। কোনো নামটি মন্দালিকা, কোনো নামটি চিত্রলেখা, মঞ্জুলিকা মঞ্জরিনী ঝঙ্কারিত কত। আস্ত তারা কুঞ্জবনে চৈত্র জ্যোৎস্না রাতে, অশোক শাখা উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে। কুরুবকের পরত চূড়া কালো কেশের মাঝে, লীলা কমল রইত হাতে কি জানি কোন কাজে। অলোক সাজত কুন্দ ফুলে শিরীষ পরত কর্ণমূলে, মেখলাতে দুলিয়ে দিত নবনীপের মালা। ধারা যন্ত্রে স্নানের শেষে ধূপের ধোয়া দিত কেশে, লৌধ্র ফুলের শুভ্র রেণু মাখত মুখে বালা। কালা গরুর গুরুগন্ধ লেগে থাকতো সাজে, কুরুবকের পরতমালা কালো কেশের মাঝে। কুঙ্কুমেরই পত্র লেখায় বক্ষ রইত ঢাকা, আঁচল খানির প্রান্তটিতে হস্তমিথুন আঁকা। বিরহেতে আষাঢ় মাসে চেয়ে রইত বধূর আসে, একটি করে পূজার পুষ্পে দিন গণিত বসে। বক্ষে তুলে বীণাখানি গান গাহিত ভুলত রানী, রুক্ষ অলোক অশ্রু চোখে পড়তো খসে খসে। মিলন রাতে বাজত পায়ে নুপুর দুটি বাঁকা, কুমকুমেরে পত্র লেখায় বক্ষ রইত ঢাকা। প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে, নাচিয়ে দিত ময়ূর তীরে কঙ্কন ঝঙ্কারে। কপট তীরে লয়ে বুকে সোহাগ করত মুখে মৃখে, সারসেরে খাইয়ে দিত পদ্ম গোরক বহি। অলোক নেড়ে দুলিয়ে বেনি কথা কইত সৌরসেনী, বলতো সখীর গলা ধরে হলা পিয়া সহি। জল সেচিত আলবালে তরুণ সহকারে, প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে। নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে, দূর হইতে গড় করিতাম দিগ নাগাচার্যারে। আশা করি নামটা হতো ওরই মধ্যে ভদ্র মতো, বিশ্বসেন কি দেবদত্ত কিংবা বসুভূতি। শ্রদ্ধরা কি মালিনীতে বিম্বাধরের স্তুতি গীতে, দিতাম রচি দুটি চারটি ছোটোখাটো পুঁথি। ভরে যেতাম তাড়াতাড়ি শ্লোক রচনা সেরে, নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে। আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, বন্দি হতেম না জানি কোন মালিকার জালে। কোনো বসন্ত মহোৎসব বেণুবীণার কলরবে, মঞ্জরিত কুঞ্জবনের গোপন অন্তরালে। কোন ফাগুনের শুক্ল নিশায় যৌবনের নবীন নেশায়, চকিতে কার দেখা পেতেম রাজার চিত্রশালে। ছল করে তার বান্ধ আঁচল সহকারের ডালে, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে। হায় রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। হারিয়ে গেছে সেসব অব্দ, ইতিবৃত্ত আছে স্তব্ধ,
গেছে যদি আপদ গেছে মিথ্যা কোলাহল। হায় রে গেল সঙ্গে তারি সেদিনের সেই পৌর নারী নিপুণিকা চতুরিকা মালবিকার দল। কোন স্বর্গে নিয়ে গেল বরমাল্যের থাল। হায় রে ক্ষোভে কেটে গেল কালিদাসের কাল। যাদের সঙ্গে হয়নি মিলন সেসব বরাঙ্গনা বিচ্ছেদের দুঃখে আমার করছে অন্যমনা। তবু মনে প্রবোধ আছে তেমনি বকুল ফোটে গেছে, যদিও সে পায় না নারীর মুখমদের ছিটা। ফাগুন মাসে অশোক ছায়ে অলস প্রাণে শিথিল গায়ে দক্ষিণ হতে বাতাসটুকু তেমনি লাগে মিঠা। অনেক দিকে যায় যে পাওয়া অনেকটা সান্ত্বনা, যদিও রে নাইকো কোথাও সেসব বরাঙ্গনা। এখন যারা বর্তমানে আছেন মর্তলোকে ভালোই লাগতো তাদের ছবি কালিদাসের চোখে। পরেন না বটে জুতো মোজা, চলেন বটে সোজা সোজা, বলেন বটে কথাবার্তা অন্য দেশের চালে, তবু দেখো সেই কটাক্ষ আখির কোণে দিচ্ছে সাক্ষ্য যেমনটি ঠিক দেখা যেত কালিদাসের কালে। মরব না ভাই নিপুণিকা চতুরিকার শোকে, তারা সবাই অন্য নামে আছেন মর্তলোকে। আপাতত এই আনন্দে গর্বে বেড়ায় নেচে, কালিদাস তো নামেই আছেন, আমি আছি বেঁচে। কাহার কালের স্বাদ গন্ধ আমি তো পাই মৃদুবন্ধ, আমার কালের কণা মাত্র পাননি মহাকবি। দুলিয়ে বেনি চলেন যিনি এই আধুনিক বিনোদিনী, মহাকবির কল্পনাতে ছিল না তার ছবি। প্রিয়ে তোমার তরুণ আখির প্রসাদ যেচে যেচে, কালিদাসকে হারিয়ে দিয়ে গর্বে বেড়ায় বেঁচে।